হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মোমো স্টাডি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা ক্লাস 6-এর লেসন 9 যে কবিতাটি রয়েছে আই উইল গো উইথ মাই ফাদার প্লাউইং বাই জোসেফ ক্যাম্পবেল। তাহলে প্রথমে আমরা কবি সম্বন্ধে একটু জেনে নিই। জোসেফ জন ক্যাম্পবেল 1879 to 1944 was a famous Irish poet and lyricist. তাহলে জোসেফ জন ক্যাম্পবেল 1879 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1988 সালে তিনি মারা যান। তাহলে তিনি একজন বিখ্যাত আইরিশ কবি ও গীতিকার ছিলেন। হি ওয়াজ বর্ন ইন বেলফাস্ট ইন অ্যান আইরিশ ফ্যামিলি। তাহলে তিনি বেলফাস্টে একটি আইরিশ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। হি ওয়াজ বর্ন, আচ্ছা ওটা হয়ে গেছে। হিজ লিটারারি অ্যাক্টিভিটিজ বিগ্যান উইথ সংস। তাহলে তার সাহিত্য কার্যক্রম শুরু হয়েছিল গান দিয়ে। ইন 1905 হি মুভ টু লন্ডন। তাই 1905 সালে তিনি লন্ডনে চলে যান। হিজ ফেমাস পোয়েম ইনক্লুড অ্যাট হারভেস্ট, অন ওয়েকিং, দ্য ব্লাইন্ড ম্যান অ্যাট দ্য ফেয়ার, দ্য ওল্ড ওম্যান এটসেট্রা। তাহলে তার বিখ্যাত কবিতাগুলির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে অ্যাট হারভেস্ট, অন ওয়েকিং, দ্য ব্লাইন্ড ম্যান অ্যাট দ্য ফেয়ার, দ্য ওল্ড ওম্যান ইত্যাদি। তো চলো এবার কবিতাটি শুরু করি। কবিতাটির নাম কি হচ্ছে আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং। তাহলে আই উইল গো, আমি যাব, উইথ মাই ফাদার আমার বাবার সঙ্গে, এ প্লাউইং মানে লাঙ্গল দিতে, বা আমরা কি বলি না হাল বাইতে। ঠিক আছে, তো চলো শুরু করছি। আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং, আমি আমার বাবার সাথে চাষের কাজে যাব। টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে সবুজ মাঠে। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য সি গার্ল will come flocking after me. আর দাঁড় কাক, কাক, রুক্স মানে হচ্ছে দাঁড় কাক, ক্রোজ মানে কাক, অ্যান্ড দ্য সি গার্ল মানে শঙ্খ চিলিয়া, তারা কি না উইল কাম ফ্লকিং আফটার মি, আমার পিছনে ঘুরে বেড়াবে বা আমার পিছনে পিছনে ঝাঁক বেঁধে আসবে। আই উইল সিং টু দ্য পেশেন্ট হর্সেস উইথ দ্য লাক ইন দ্য ওয়াইল অফ দ্য ইয়ার। তাহলে আমি ধৈর্যশীল ঘোড়াগুলি, আমি গান গাইবো কাদের জন্য না ধৈর্যশীল ঘোড়াগুলির জন্য। উইথ দ্য লাক ইন দ্য ওয়াইল অফ দ্য ইয়ার, বাতাসের সময়, যখন বাতাস বইবে তখন আমি গান গাইবো ধৈর্যশীল ঘোড়ার জন্য। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য প্লাউ সং, এবং আমার বাবা লাঙ্গলের গান গাইবেন। দ্যাট ব্লেসেস দ্য ক্লিভিং শেয়ার, এটি বিভাজন ভাগকে আশীর্বাদ করে। আই উইল গো উইথ মাই ফাদার এ সোয়িং, আমি আবার বাবার সাথে বীজ বপন করতে যাব। টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে লাল মাঠে। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য স্টার্লিং, আর দাঁড় কাক, কাক এবং স্টার্লিং, স্টার্লিং একটা পাখি, ঠিক আছে, উইল কাম ব্লকিং আফটার মি, আমার পেছনে দল বেঁধে আসবে। আই উইল সিং টু দ্য স্ট্রিডিং শাওয়ার with the finch on the greening slow. I will sing to the streading shower, আমি অবিচ্ছিন্ন বপনকারীদের কাছে গান করব বা ওদের জন্য আমি গান গাইব। with the finch on the greening slow, সবুজ রঙের ফিঞ্চ পাখিটির সাথে সাথে আমিও গান করব। and my father will sing the seed song, এবং আমার বাবা বীজ গানটি গাইবেন, বীজের গান গাইবেন। that only the wise men know, কেবল জ্ঞানী লোকেরা তা জানে। আই উইল গো উইথ মাই ফাদার এ রিপিং, আমি আমার বাবার সাথে ফসল কাটতে যাব। টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে বাদামি মাঠে। অ্যান্ড দ্য গিজ অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য চিলড্রেন, এবং রাজহংসী এবং কাক এবং শিশুরা উইল কাম ব্লকিং আফটার মি, আমার পরে দল বেঁধে আসবে। আই উইল সিং টু দ্য 10 ফেস্ট রিপার্স, আমি তামাটে রঙের মুখওয়ালা ফসল কাটুরিদের জন্য গান গাইব। উইথ দ্য রেন ইন দ্য হিট অফ দ্য সান, রেন পাখির সঙ্গে সূর্যের উত্তাপের মধ্যে, ঠিক আছে, রেন একটা পাখির নাম। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য স্কাইতি সং, আমার বাবা কাস্তের গান গাইবেন। দ্য জয়স ফর দ্য হারভেস্ট ডান, যেটা ফসল কাটার জন্য আনন্দ দেবে।